Hello everyone, welcome to Savita's Veg Kitchen. Savita's Veg Kitchen চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমাদের স্পেশাল রেসিপি হচ্ছে সোয়া দম বিরিয়ানি। ঘরে অ্যাভেলেবেল জিনিস দিয়ে মাত্র 20 মিনিটের মধ্যে রেস্টুরেন্ট স্টাইল সুস্বাদু দম বিরিয়ানি বানিয়ে নেব। পুরো ভিডিওটা দেখে সাবিতাস ভেজ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন দেখে নিই আজকের স্পেশাল রেসিপিটি। সোয়া দম বিরিয়ানিটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 400 গ্রাম বিরিয়ানি রাইস। আমি এই সাইজের 4টে সোয়া স্টিক নিয়েছি। সোয়া স্টিকগুলিকে আমি ভালো করে সেদ্ধ করে স্টিকগুলি খুলে নিয়েছি। 3 ভাগ করে একটা সোয়া স্টিককে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে 2 ভাগেও কাটতে পারেন। সোয়া চপগুলিকে কাটার পরে আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ ও হলদি পাউডার দিয়ে মেখে নেবেন। গ্যাসটা অন করে এখন আমি ননস্টিক প্যান বসিয়ে দিচ্ছি। গরম হওয়ার পর প্যানে 4 টেবিল স্পুন তেল দিলাম। তেলটাকে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এখন সোয়া চাপগুলিকে আমি ফ্রাই করে নিচ্ছি। সোয়া চাপগুলিকে মিডিয়াম ফ্লেমে এইভাবে 3 মিনিট ফ্রাই করে নেবেন। লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখুন লেয়ারগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। বিরিয়ানির চালটাকে আমি 80% সেদ্ধ করে জল ঝরিয়ে নামিয়ে নেব। 2 টমেটো আর 2 কাঁচামরিচ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। টমেটোগুলোকে এইভাবে কেটে বিচিগুলি সরিয়ে নিয়ে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব কাঁচামরিচগুলো সঙ্গে দিয়ে। এইবার আমরা দেখে নিই মশলা দিয়ে কিভাবে দম বিরিয়ানির গ্রেভিটা বানাবো। সোয়া চাপগুলি যে ফ্রাই করেছিলাম সেই প্যানে আগে থেকেই কিছুটা তেল রয়ে গেছে। সেই তেলের উপরে আমি 2 টেবিল স্পুন তেল দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল ইউজ করতে পারেন, কিন্তু দম বিরিয়ানিতে একটু বেশি তেল দিলেই টেস্টি হয়। প্রথমে আমি প্যানে 2 তেজপাতা দিলাম। এরপর হাফ টেবিল স্পুন আস্তা সাদা জিরে, দারচিনি, লং, এলাচি দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন জায়ত্রী দিয়ে দিচ্ছি। আর এই জায়ফলটাতে দেখছেন একটা গোটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই জায়ফল 1 টেবিল স্পুন দিচ্ছি। আগে থেকে টমেটো আর কাঁচামরিচের যে পেস্টটা করা হয়েছিল সেটা এখন আমি দিচ্ছি। দু টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিলাম। তারপর আমি গুঁড়ো মশলাগুলি দিচ্ছি। টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো, 1 টেবিল স্পুন কাশ্মীরি লাল মির্চ গুঁড়ো, 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো আগে থেকে করে নিয়েছি। তার মধ্যে থেকে হাফ টেবিল স্পুন গুঁড়ো আমি এখানে দিচ্ছি। বাকি পরে ইউজ করব, আপনাদেরকে আমি দেখাবো। গ্রেভি সব মশলা দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলিকে ভালো করে নাড়াচাড়া করব। যতক্ষণ অবধি তেল না ছাড়ে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন কি সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমরা এখন আগে থেকে যে সোয়া চাপগুলি ফ্রাই করে রেখেছি সেই গ্রেভিতে এখন সবগুলি দিয়ে দিচ্ছি। টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওটাকে ভালো করে নাড়িয়ে এখন নামিয়ে নেব। গ্রেভিটা তৈরি হয়ে গেছে সম্পূর্ণভাবে। প্যানটাকে সরিয়ে নিই। আমরা এই বিরিয়ানির লাস্ট প্রসেসে চলে এসেছি। বিরিয়ানি বানানোর জন্য আজকে আমি রাইস কুকার বা প্রেসার কুকার ইউজ করব না। আজকে ননস্টিক প্যানে আমি বিরিয়ানিটা বানাবো। সোয়া চাপ গ্রেভিটা আর 80% সেদ্ধ করা বিরিয়ানি রাইসটা একটার উপরে আরেকটা লেয়ার করে দিয়ে দিচ্ছি। এর উপরে 4টে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম।
আমি এই কেশরটা আগে থেকে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা এখন আমি বিরিয়ানির উপরে দিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এর উপরে এভারেস্টের শাহি বিরিয়ানি মশলাটা 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। এখন আমি প্যানটাকে ঢাকা দিলাম। ঢাকনার মধ্যে একটা হোল আছে, সেটাকে আমি বন্ধ করে দিলাম। গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেম করে দিলাম। 7 মিনিট পর আমি ঢাকনা খুলি। হয়ে গেল, চলুন এই স্পেশাল রেসিপিটার ঢাকনাটা খুলি। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি। বিরিয়ানিটাকে আবার ঢাকনা দিয়ে রাখছি 2-3 মিনিটের জন্য। 3 মিনিট হয়ে গেছে। বিরিয়ানিটাকে এখন আমি ভাঙবো। এখন আমি ভেজ সোয়া দম বিরিয়ানিটা ডিশে নিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো, স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি বানিয়ে ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। এইরকম সুস্বাদু নতুন নতুন রেসিপি দেখার জন্য সবিতাস ভেজ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের এই স্পেশাল রেসিপি সোয়া দম বিরিয়ানি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন।